হ্যালো ভিউয়ার্স, দিস ইজ কৃষ্ণ কুমার ফ্রম টেক কৃষ্ণ 24 ইউটিউব চ্যানেল। তো আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বরাবরের মতো আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদের মোবাইল, যে মোবাইলে হোক না কেন, আপনাদের মোবাইলেই বিভিন্ন ধরনের আকর্ষণীয় রিংটোন সেট আপ করতে পারবেন, সেটা জাস্ট একটি মাত্র অ্যাপের সাহায্যে। তো আমি আজকে দেখাবো কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন এবং অ্যাপের ভেতরে থাকা সেই রিংটোনগুলো সেট আপ করবেন। তো আমি অ্যাপটি ইনস্টল প্রসেস শেষে দেখাবো। তো প্রথমে আমি দেখাবো কিভাবে অ্যাপ থেকে রিংটোন সেট আপ করবেন। ওকে, প্রথমে আমি অ্যাপটি ওপেন করতেছি। তো অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই কাজটি করতে হলে অবশ্যই আপনাদের ডাটা কানেকশন অথবা ওয়াইফাই কানেকশন দিয়ে করতে হবে। ওকে, তো ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা যে রিংটোনটি নিতে চাচ্ছেন, জাস্ট সেই রিংটোনটি প্লে করে দেখতে পারবেন। এখানে দেখুন, এখানে লেখা আছে রিংটনস, এর পাশে লেখা আছে ক্যাটাগরিজ, অর্থাৎ কী কী ধরনের এখানে রিংটোন পাওয়া যাবে সেই ক্যাটাগরি এখানে দেওয়া আছে। ওকে, তো আমি রিংটনসে ক্লিক দিলাম। রিংটনসে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আমি স্ক্রল করছি, স্ক্রল করে জাস্ট ভালো রিংটোনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে লেখা আছে দেখুন ওল্ড ভার্সন, তো ওল্ড ভার্সনে আমি ক্লিক দেবো। ওকে, তো ওল্ড ভার্সন একটি ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ক্লিক দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন বিভিন্ন ধরনের রিংটোন শো হবে। ওকে, তো এখানে আছে রোমান্টিক গিটার, গ্যালাক্সি S8 অর্থাৎ স্যামসাং গ্যালাক্সি S8 এর রিংটোন, তারপরে এখানে আইফোন 8 প্লাস এর রিংটোন, এছাড়া আরও বিভিন্ন ধরনের টন হবে আসবে। তো এখান থেকে এই টনগুলো আপনারা প্লে করে দেখতে পারবেন। এখানে জাস্ট মিডল প্লেসে ক্লিক করবেন, তাহলে এটা প্লে হবে। ওকে, তো যেহেতু আমার মাইক্রোফোন সেট আপ করা আছে, সো আপনারা এই রিংটোনের সাউন্ডটি শুনতে পাচ্ছেন না, কেমন? তো আমি এবার দেখাবো কিভাবে এই রিংটোনটি আপনাদের ফোনে সেট আপ করবেন। ওকে, এখানে মনে করুন আইফোন 8 প্লাসটাই সেট আপ করবো। তো ডান পাশে দেখুন 4 ড্যাশ আইকন আছে, এখানে আমি ক্লিক দিলাম। 4 ড্যাশ আইকনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে 4 ধরনের অপশন আছে, একটা হচ্ছে রিংটনস, একটা হচ্ছে কন্টাক্ট রিংটন, একটা আছে নোটিফিকেশনস এবং অপরটি আছে হচ্ছে অ্যালার্ম রিংটন। অর্থাৎ এখানে 4 ধরনের রিংটন সেট আপ করতে পারবেন। তো রিংটন, সাধারণ রিংটন অর্থাৎ যে সিমে রিংটন সেট আপ করবেন সেই সিমের রিংটন। এরপরে আছে দেখুন কন্টাক্ট রিংটন, অর্থাৎ কোনো একটি নাম্বারের জন্য সেপারেট করে ওই টোনটি সেট আপ করতে পারবেন, এটা হচ্ছে কন্টাক্ট রিংটোন। এরপর আছে নোটিফিকেশন, অর্থাৎ যে কোনো ধরনের যেমন SMS অথবা কোনো ধরনের নোটিফিকেশন আসলে কি রিংটোনটি সেট আপ করবেন সেটা এখানে করতে পারবেন। এরপর আছে অ্যালার্ম, তো অ্যালার্ম টোন তো বুঝতে পারছেন, এই টোন এখান থেকে সেট আপ করতে পারবেন। ওকে, তো আমি এই টোনটি মনে করুন রিংটোন হিসেবে সেট আপ করবো, অর্থাৎ আমার সিমে কলে যে রিংটোনটি বাজবে। ওকে, তো রিংটোনসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে অ্যালো মডিফাইং সিস্টেম সেটিংসে একবার ক্লিক করতে হবে, তাহলে এখানে অন হয়ে যাবে। ওকে, যখনই অন হয়ে যাবে তখনই ওই রিংটোনটি কিন্তু আপনার সেট আপ হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনে যদি কেউ কল দেয় তাহলে ওই রিংটোনটি প্লে হবে। ওকে, এরপর আছে কন্ট্যাক্ট রিংটোন, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট কন্ট্যাক্টের জন্য এই রিংটোন সেট আপ করে দিতে পারবেন। তো অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওই কন্ট্যাক্ট শো হবে। এখানে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফোনে যতগুলো কন্ট্যাক্ট আছে সেই কন্ট্যাক্টগুলো শো হবে। ওকে, এখান থেকে মনে করুন আমি এই একটি নামে আর কি ওই রিংটোনটি সেট আপ করতে চাচ্ছি। ওকে, ওকে করে দিলাম। তাহলে ওই নাম্বার থেকে যখন আমাকে কল দেওয়া হবে তখন ওই আইফোন 8 প্লাস রিংটোনটি প্লে হবে। ওকে, তো এখান থেকে অনেক রিংটোন আপনারা সেট আপ করতে পারবেন। বহু রিংটোন এখানে আছে, এখান থেকে জাস্ট আপনারা সেন্স করে এবং স্ক্রল করে দেখবেন, প্রচুর রিংটোন দেওয়া আছে। তো এই রিংটোন থেকে আপনাদের পছন্দ মতো রিংটোন অনায়াসে সেট আপ করতে পারবেন। যদিও আপনাদের মোবাইল ভিন্ন হয় তাতেও কোনো সমস্যা নেই। তো কথা অনুযায়ী এবার দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপটি ইনস্টল করবেন। ওকে, তো চলুন প্রসেসটি দেখে আসি। তো অ্যাপটি ডাউনলোডের জন্য প্লে স্টোর ওপেন করলাম। প্লে স্টোর ওপেন করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে সার্চ অপশনে লিখব বেস্ট রিংটোনস 2020। লেখার পর আমি সার্চ অপশনে ক্লিক দিলাম। তো সার্চ অপশনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো অ্যাপ চলে আসবে। এখান থেকে আমাকে যেটা সব থেকে বেশি ডাউনলোড হয়েছে, অর্থাৎ 10 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে যে অ্যাপটি, ওই অ্যাপটি আমাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোডের জন্য ক্লিক করলাম। এরপরে ইনস্টলে ক্লিক করব।
তো ইনস্টলে ক্লিক করার পর প্রথমে ডাউনলোড হবে, তারপরে ইনস্টল হবে। ওকে, তো ডাউনলোড হতে একটু সময় নেবে, আর যদি নেটের স্পিড খুব বেশি ভালো থাকে সেক্ষেত্রে দ্রুত ডাউনলোড হয়ে যাবে। তো আমার ইনস্টল প্রসেসিং চলতেছে, তো ইনস্টল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো প্রসেসিং চলতেছে। তো এই অ্যাপটি ব্যবহার করতে হবে। ওপেন হয়ে গেল। হ্যাঁ, আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এরপরে ওপেন করতে হবে, তো ওপেনে ক্লিক করতে হবে। ওকে, তো ওপেনে আমি ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে এই অ্যাপটি খুলে যাবে। ওকে, তো খুলে যাওয়ার পর পরবর্তী স্টেপগুলো কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ওকে, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। থ্যাংক ইউ।